নমস্কার, এবি কিচেন অন্নপূর্ণাতে সবাইকে স্বাগত। আবারও ফিরে এলাম একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফিশ ফ্রাইয়ের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ফিশ ফ্রাই বানানোর জন্য আমি নিয়েছি মাছ। মাছগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি মাছের পেটি আর যে চাকা সে দুটোই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, গরম মশলা, অল্প একটুখানি বেসন আর একটু সর্ষে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি রসুন আর আদার পেস্ট। আর দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি কারি পাতা কেটে রাখা। আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। আর দিয়ে দিচ্ছি একটু জল। এরপর হাত দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব মশলাগুলো ভালোভাবে একটু মাছের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে শুধু পেটি বা শুধু চ্যাকাও নিতে পারেন। আমি এখানে দুটোই নিয়েছি। সমস্ত মশলাটা মাখানো হয়ে গেছে। এরপরে আমি এটাকে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে আমি গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে করে দিয়েছি। এরপরে মাছগুলো সব দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো একটু। খুব একটা আঁচে কিন্তু ভাজা চলবে না, তাহলে মাছের যে তল দিকে মশলাটা লেগে আছে সেটা কিন্তু কালো হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এক সাইডটা পুড়ে যাবে আর এক সাইডটা হবে না, এভাবে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। তাই কম আঁচে ভালোভাবে দু সাইডে মাছটাকে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। ভালোভাবে হাতার সাহায্যে উল্টোতে হবে, কারণ মশলাগুলো এখনো একটু কাঁচা আছে। এভাবে আমি উল্টে পাল্টে দু সাইড ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দু সাইড ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা আমার রেডি হয়ে গেছে। আজকের রেসিপি ছিল ফিশ ফ্রাই। দেখা হবে আরও একটা নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।